হ্যালো বন্ধুরা, রিয়েল সিক্রেট 24 চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। মানুষের শরীরে বা পরিত্যক্ত বাড়িতে আত্মার প্রবেশ বা কোনো মানুষের উপর প্রেতাত্মার প্রভাব, এসব কথা আপনারা শুনে থাকবেন বা দেখে থাকবেন, কিন্তু কখনো ভেবেছেন একটি ট্রেন যেটা ভূত পেতের রহস্যে ভরা থাকতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন একটি ট্রেন আছে যেটা নির্জীব হয়েও জীবন্ত রয়েছে। মানুষ ঠিক এমনভাবে ট্রেনটি দেখে ভয় পায় যেন তারা পিশাচ দেখে নিয়েছে। এই ট্রেনটিকে ঘোস্ট ট্রেন বলা হয়ে থাকে। এই ট্রেনটি নিয়ে অনেক ঘটনা শোনা গেছে, কিন্তু ট্রেনটি কোথা থেকে এসেছে, কোথায় গুম হয়ে গেছে, কেউ জানতো না। অনেক লোক একে ভুতুড়ে বলে মনে করেছেন, আবার কেউ কেউ বলেছেন ট্রেনটি একটি টাইম ট্রাভেল মেশিন যেটা সময়ের আগে পরে যাত্রা করে। আবার কেউ কেউ মনে করেন ট্রেনটি কোনো প্যারালাল ইউনিভার্স বা অন্য কোনো প্ল্যানেটের টাইম লুপে আটকা পড়ে গেছে। তো চলুন বন্ধুরা, এই ট্রেনের রহস্যময় ঘটনাটি শুরু করি। 14 জুন 1911 সালে রোম থেকে জেনেটি নামক একটি ট্রেন 106 জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করলো। সাইট সিন দেখার জন্য ট্রেনের গন্তব্যস্থল ছিল পাশেরই কোনো স্টেশন। কিন্তু ট্রেনটি যাত্রা শুরু করার সময় যাত্রীরা ভাবতেই পারেনি তাদের এই যাত্রা কখনো শেষই হবে না, কারণ এই ট্রেনের আদৌ কোনো গন্তব্যস্থল ছিল না। ট্রেনটিকে যাত্রাপথে একটি সুড়ঙ্গের ভেতর দিয়ে যেতে হতো, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ট্রেনটি সুড়ঙ্গের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরোলো না। প্রথমে মানুষ ভেবেছিল ট্রেনটি হয়তো সুড়ঙ্গের ভেতর আটকে পড়েছে অথবা ট্রেনটি খারাপ হয়ে গেছে। কৌতূহল থেকে রোম পুলিশের লোকজন এবং রেলওয়ে ডিপার্টমেন্টের কর্মকর্তারা এই সুড়ঙ্গের ভেতর ট্রেনের ইনভেস্টিগেশন শুরু করে। পুলিশের কর্মকর্তারা যতই সুড়ঙ্গের ভেতর প্রবেশ করতে থাকে ততই তাদের ভয় বাড়ছিল। দেখতে দেখতে তারা সুড়ঙ্গের শেষ প্রান্তে গিয়ে পৌঁছালো, কিন্তু 14 জুন যাত্রাকারী জেনেটি ট্রেনের কোনো খবর পাওয়া গেল না। এই ঘটনাটির জন্য সবাই খুব ভয় পেয়ে গেল। আসলে সুড়ঙ্গের ভেতর ট্রেনটি কোথায় গায়েব হয়ে গেল? এই ট্রেনের রহস্য সমাধানের আগেই রোমান রেলওয়ে অফিসে দুজন লোক আসেন। এই দুজন ওই ট্রেনের যাত্রী ছিলেন। তারা আরো বলেছিলেন ট্রেনটি সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করার আগেই তারা ট্রেন থেকে লাফিয়ে পড়েছিলেন, কারণ তাদের কাছে এক অদ্ভুত খারাপ অনুভূতি হচ্ছিল। এই দুজন আরো দাবি করেন তারা সুড়ঙ্গের মুখে সাদা ধোঁয়ার মতো দেখেছিল। এই দুজন ব্যক্তির বয়ানে এই ঘটনাটি আরো ভয়াবহ হয়ে উঠেছিল। তাই রোমান রেলওয়ে থেকে এক বিশেষ ব্যবস্থার মাধ্যমে সুড়ঙ্গের মুখ একদম বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ঘটনার ঠিক কিছুদিন পরেই ট্রেনের যাত্রীদের মধ্যে থেকে এক যাত্রীর আত্মীয় খবরের কাগজে একটি অদ্ভুত নিউজ দেখতে পায়। এমন একটি খবর পাওয়া গিয়েছিল যেটা জানলে সবাই ভয়ে স্তব্ধ হয়ে যাবে। এই রিপোর্ট অনুযায়ী 1845 সালে মেক্সিকোর একটি পাগলখানায় একসাথে 104 জন লোককে ভর্তি করা হয়েছিল। এই 104 জন লোকের কোনো পরিচয় পাওয়া যায়নি, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই 104 জন লোক ইটালিয়ান ছিল। পরে জানা যায় এরা রোম থেকে এসেছিল। এদের মৌখিক বয়ানের সাথে 1911 সালের সেই জেনেটি ট্রেনের ঘটনাটি পুরোপুরি মিলে গিয়েছিল। কিন্তু যেই ঘটনা 1911 সালে ঘটেছিল সেই ঘটনার লোকজন 1945 সালে কিভাবে একটি পাগলখানায় ভর্তি হতে পারে? আরো রহস্যের ব্যাপার হলো এই 104 জন লোক নাকি রোম থেকে একটি ট্রেন সফরে মেক্সিকোতে এসেছিল। আপনি জেনে অবাক হবেন, রোম থেকে মেক্সিকোর দূরত্ব প্রায় 10,234 কিলোমিটার হবে। এই দুটি জায়গার সফরে এক বিশাল সমুদ্রপথ পাড়ি দিতে হয়। এই ট্রেনটি কি করে সমুদ্রপথ পাড়ি দিয়ে যাত্রা করতে পারে? এই 104 জন যাত্রীর কথা শোনার পর যখন রোম থেকে মেক্সিকোতে আসা যাত্রীদের সফরের তালিকা বের করে পরীক্ষা করা হলো, তখন দেখা গেল তালিকায় যাত্রীদের নাম ছিল না, কিন্তু জেনেটি ট্রেনের যাত্রীদের সাথে পাগলখানার 104 জন লোকের হুবহু মিল পাওয়া গেল। এই ইটালিয়ান লোকদের মধ্যে একজনের কাছে একটি টোবাকো বক্স পাওয়া গেছিল। বক্সে কোম্পানির নামের ওপর 1907 লেখা ছিল।
এই বক্সটি আজও মেক্সিকোতে সংরক্ষণ করা রয়েছে। আসলে সেই রহস্যময় ট্রেনটি সুড়ঙ্গ থেকে কোথায় গায়েব হয়ে গেল, প্রশ্নটি আজও একটা ধাঁধা রয়ে গেছে। কিন্তু এই ভুতুড়ে ট্রেনটি রাশিয়া, ইন্ডিয়া, জার্মানি, ইতালি, রোমানিয়ার অনেক জায়গায় দেখা গেছে। সবাই বলেছেন যারা এই ট্রেনটি দেখেছেন, ট্রেনটি আচানক তাদের সামনে থেকে গায়েব হয়ে গেছে। আর ওই ট্রেনে 3টি কম্পার্টমেন্ট ছিল, যেটা লোহার শক্ত পাইপ দিয়ে জোড়া ছিল। এই কথা থেকে বোঝা যায় বিভিন্ন জায়গায় দেখা যাওয়া এই রহস্যময় ট্রেনটি জেনেটি ট্রেনই ছিল। 1991 সালে পাল্টাবোতে যখন ট্রেনটি দেখা গিয়েছিল, তখন ওখানে উপস্থিত এক প্যারানর্মালিস্ট ট্রেনে উঠে পড়েছিল এবং সেই প্যারানর্মালিস্ট চিরতরে গায়েব হয়ে গিয়েছিল। আজও সেই ইনভেস্টিগেটরের কোনো সন্ধানই পাওয়া যায়নি। এটা কি সত্যি কোনো ভৌতিক ঘটনা, নাকি ট্রেনটি একটি টাইম লুপের মধ্যে দিয়ে যাত্রা করছে? এটা একটা প্রশ্ন রয়ে গেছে সবার কাছে। তো আপনাদের কি মনে হয় এই ট্রেনের রহস্য কি হতে পারে? আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ঘটনা নিয়ে।